শুধু মনে হচ্ছে এইখানেই ধরে রাখি, আর কোথাও নিয়ে না যাই। পুরো আকাশটা এত সুন্দর হয়েছে, পুরা পিঙ্ক আকাশ, পুরা পিঙ্ক। এখন 8:30 বাজে। এই সময় আমাদের সূর্য উঠতেছে সকালবেলা, মানে উইন্টার টাইমের। কি যে সুন্দর হয়েছে, উফ, বলার ভাষা নেই। এটা এত সুন্দর লাগতেছে আমাদের বাসা। এখন ওই সাইডে যাই। ওয়াও, এটা আরো দারুণ হয়েছে। ওয়াও, এত সুন্দর হয়েছে আজকে আকাশটা, আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি। অনেকক্ষণ থেকেই দেখতেছিলাম যে একটু লাল লাল, বাইরে এসে আরো মনটা ভালো হয়ে গেল মনে হচ্ছে। প্রতিদিন সকালবেলা সুয়াদের সাথে চিল্লাতে চিল্লাতে মেজাজটা খারাপ হয়ে যায়। বাচ্চারা প্রতিদিন কেন সকালে স্কুলে যেতে এত বিরক্ত করে। প্রত্যেকটা বাচ্চাই কি করে, যখন সামনে যাই, এটা তো দেখা শেষ, একটু সামনে যাই, যে এই জায়গাটা কি যে সুন্দর হয়েছে, কি যে সুন্দর হয়েছে। আল্লাহ, আমার যাইতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে এখানে দাঁড়ায় থেকে একটু। তো এটা দাঁড়ায় থাকলে ও পাশের সৌন্দর্যটা চলে যাবে। ওইদিকেও একটু যাই, একটু পিঙ্কি পিঙ্কি আকাশ দেখি। ওয়াও ওয়াও, সুবহানাল্লাহ, এই জায়গাটা পুরাটা এরকম হয়ে গেছে। আজকে আকাশটা এত সুন্দর হয়েছে কেন, এই যে উপরেও এরকম। ওয়াও, অবশ্যই আমাদের বাসার সামনে যাই, বাসার সামনে যে আবার একদমই অন্যরকম আজকের আকাশটা, একদমই অন্যরকম। তো অদ্ভুত সুন্দর হয়েছে, অদ্ভুত সুন্দর। এত সুন্দর কেন, যেটা একরকম সুন্দর, ওই পাশটা আর একরকম সুন্দর। ওয়াও, কি যে সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ, সিরিয়াসলি অসাধারণ। এতটাই সুন্দর, বলার ভাষা নাই। কি যে সুন্দর আসছে আকাশ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এত সুন্দর কেন, পুরোটা আকাশ একটু নিয়ে রাখি। আচ্ছা, এবার ওপাশে যাই দেখি।
পাশে আই থিঙ্ক অনেকটাই সাদা হয়ে গেছে। পাশে অনেকটাই সাদা হয়ে গেছে। সূর্য উঠে গেছে এই যে উপরে। ওয়াও, কি যে সুন্দর হয়েছে আকাশটা, কি যে সুন্দর, সুবহানাল্লাহ। আকাশটা এত সুন্দর হয়েছে।